আসসালামু আলাইকুম। তো কিং কোয়েলের ডিম বসিয়েছিলাম, প্রায় 14 দিন হয়ে গেছে। আজ থেকে হ্যাচিং ডে শুরু। তো হ্যাচিং ডেতে কি করি তাই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা জানেন ইনকিউবেটরে ডিম বসানোর শেষের দিকে আর্দ্রতাটা কতটা গুরুত্বপূর্ণ। তো আমাকে এখন আর্দ্রতা কন্ট্রোল করতে হবে। তার জন্য একটা পাত্রে কিছু পানি দিয়ে দেই। পানি দেওয়ার পরও দেখি আর্দ্রতাটা সঠিকভাবে আসেনি। তার জন্য আরেকটি কাজ করলাম, একটা কাপড়ের টুকরা হালকা ভিজিয়ে ইনকিউবেটরের ভিতরে রেখে দিলাম ফ্যানের পাশে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলাম আর্দ্রতাটা যাতে সঠিকভাবে আসে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি আর্দ্রতাটা অনেকটা কন্ট্রোলে এসেছে, আর এভাবে আস্তে আস্তে কন্ট্রোলে উঠে যাবে। আর হ্যাচিংটা যদি ঠিকঠাক হয়, প্রথম থেকে যদি সবজি ঠিকঠাক হয়, তো ইনশাল্লাহ ভালো ফলাফল আশা করা যায়।